বৃষ্টির মৌসুমেও রান্নাঘর সুন্দর রাখা যায় যেভাবে। আসসালামু আলাইকুম। ঝড় বাদলের মৌসুমে রান্নাঘরের স্যাঁতসেঁতে ভাব দেখা যায়। কিছু বিষয় মেনে বৃষ্টির মৌসুমেও রান্নাঘর সুন্দর রাখা যায়। ঈদ উপলক্ষে বাড়তি রান্নার চাপে এলোমেলো হয়ে পড়ে রান্নাঘর। এখন আশ্বিন মাস, বৃষ্টির মৌসুম। টানা বৃষ্টির কারণেও রান্নাঘরের স্যাঁতসেঁতে একটা ভাব দেখা দিতে পারে। নানা রকম পোকামাকড় ও ছত্রাকের উপদ্রব দেখা দেয়। এজন্য রান্নাঘরের প্রতি এখন আলাদা মনোযোগ দিতে হবে। আর এমন গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিনই আমার চ্যানেলে আপলোড হয়, দয়া করে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন জেনে নেওয়া যাক গন্ধ দূর করার সঠিক উপায়। পাইপ বা পানি নির্গমনের পথ বন্ধ হয়ে রান্নাঘরে নোংরা পানি ছড়িয়ে পড়তে পারে। এজন্য বারবার ভালো করে সিঙ্কের পাইপ পরিষ্কার করে নিতে হবে। সিঙ্কে আটকে যায় এমন কিছু এতে ফেলা যাবে না। মূলত পানির কাজ বেশি হয় বলেই রান্নাঘরের স্যাঁতসেঁতে ভাব বেশি হয়। সিঙ্কের পানি প্রবাহের পথে সপ্তাহে একবার কুসুম গরম পানি ঢেলে দিন। এ সময় লম্বা ও শক্ত কাঠি দিয়ে ছিদ্রের ভেতরে ধাক্কা দিলে জমে থাকা ময়লা বের হয়ে আসবে। রান্নাঘর সবসময় আবদ্ধ করে রাখবেন না। বৃষ্টির ছাট রুখতে জানালা বন্ধ রাখতে পারেন। আবার বৃষ্টি শেষে খুলে দিন। রান্নাঘরে আলো ও বাতাস চলাচলের ব্যবস্থা রাখতে হবে। এতে স্যাঁতসেঁতে ভাব কমে আসবে। রান্নাঘরে জিনিসপত্র রেখে পুরো ঘরটা ভরাট করে ফেলবেন না। অদরকারি জিনিসপত্র রান্নাঘর থেকে সরিয়ে ফেলুন। ছিমছাম রাখার চেষ্টা করুন। সপ্তাহে একবার পুরো রান্নাঘর পরিপাটি করে নিন। রান্নাঘরে রাখা জিনিসপত্র পানি বা আর্দ্র আবহাওয়ার কারণে নষ্ট হচ্ছে কিনা খেয়াল রাখতে হবে। রান্নাঘরে বাড়তি পোকামাকড়ের উপদ্রব দূর করতে অনেকেই কীটনাশক ব্যবহার করেন। এক্ষেত্রে অনুমোদিত ও লাইসেন্সপ্রাপ্ত প্রতিষ্ঠানের দক্ষ লোকদের সহায়তা নিন। কেবল বাসাবাড়িতে অনুমোদিত কীটনাশক ব্যবহার করতে হবে। মসলা, চালের ড্রাম সহ পণ্য রাখার পাত্রে নিমপাতা রাখতে পারেন। পোকামাকড় দূর হবে। প্রতিবার কাজ শেষে রান্নাঘরের ক্যাবিনেট কাপড় দিয়ে মুছে রাখুন। মাছ মাংস কোটা, ধোয়া ও রান্না শেষে ঘরের মেঝে পরিষ্কার করে শুকনা কাপড় দিয়ে মুছে নিন। সপ্তাহে 2 বার ফিনাইল জাতীয় তরল জীবাণুনাশক দিয়ে মেঝে মুছতে পারেন। রান্নাঘরে ময়লা জমিয়ে রাখা যাবে না। রান্নাঘরের বদ্ধ ও ঢাকনাযুক্ত জায়গাগুলো রোদেলা দিনে খুলে রাখতে পারেন। এতে ভ্যাপসা গন্ধ দূর হবে। ধোয়ার কারণে রান্নাঘরে স্যাঁতসেঁতে ভাব জন্মাতে পারে। এজন্য কিচেন হুড ব্যবহার করতে পারেন। রান্নাঘরে স্নিগ্ধ ভাব আনতে সবুজ গাছ কিংবা ফুল রাখা যেতে পারে। দেয়ালের সঙ্গে ঝুলিয়ে দিতে পারেন কোনো লতানো গাছ। এগুলোরও নিয়মিত যত্ন নিন। এতে রান্নাঘরের পরিবেশ ভালো দেখাবে। মাঝে মধ্যে পুরো রান্নাঘর পরিষ্কার করে এয়ার ফ্রেশনার ছড়িয়ে দিন। রান্নাঘরে সবুজ গাছপালা রাখতে পারেন। এতে সবসময় একটা সতেজ ভাব বিরাজ করবে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার ভিডিও থেকে একটু উপকার পান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।